আজকের রেসিপি KFC স্টাইল চিকেন ফ্রাই। প্রথমেই আমি নিয়ে নেব রসুন আর ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, দুটোকে একসঙ্গে ভালোভাবে থেতো করে নেব। এটাকে আমি একটু অন্যভাবে বানাচ্ছি। দিয়ে চিকেন ব্রেস্টগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আগে থাকতে। এবার সেটাতে এটাকে ভালো করে মিক্সড করে ম্যারিনেট করে নেব। হ্যাঁ, এটাতে একটুখানি লবণও দেব, সামান্য, খুব বেশি দেবেন না। খুব বেশি তাহলে এটা জল বেরোবে এবং এটা খুব বেশি ফ্রাই হবে না, মচমচে হবে না। অল্প লবণ দেবেন। এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আমি একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার নেব। কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে নেব ভালোভাবে। কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে ভালোভাবে গুলে নিয়ে এতে একটু সামান্য 1 চিমটি বেকিং সোডা দেব। খুব বেশি দেবে না, 1 চিমটি বেকিং সোডা মিক্সড করব, দিয়ে এটাকে গুলে রাখবো পাশে। তারপরে আমি আরেকটা জায়গায় এটাতে একটু সামান্য লবণ আমি অ্যাড করব, দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে রাখবো। একটু চিনি দেব, চিনিটা শুধু মিষ্টি করার জন্য না, এটা সামান্য কালারটা যাতে ব্রাউন আসে ফ্রাই করার পর, সেই জন্য আমি একটু অল্প চিনি দেব। বেকিং সোডা দিলাম একটু। এবার আমি একটা পাত্রে তেল গরম, ভালোভাবে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হতে দেব, খুব ভালোভাবে তেলটাকে গরম হতে দেব। তারপরে আমি আরেকটা খালি টিফিন জাতীয় কৌটোতে, একটা ভালো যার ঢাকনা থাকে যেন, তাতে আমি অনেকটা ময়দা নিয়ে নেব। পরিমাণটা দেখুন, ময়দা নিয়ে নেব। তারপর আমি চিকেনটাকে এই কর্নফ্লাওয়ার মধ্যে ভালোভাবে ডুবিয়ে, তারপরে আমি ওই যেটায় ময়দা নিয়েছিলাম সেই টিফিন কৌটোটার মধ্যে রেখে দেব সবগুলোকে। দিয়ে টিফিন কৌটোর মুখটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। দেখুন, হয়তো আপনার রান্নাঘর একটু নোংরাও হতে পারে এর জন্য, কিন্তু তাও এটাকে খুব ভালোভাবে এরকম জোরে জোরে নাড়িয়ে নিতে হবে, মুখটা বন্ধ করে দিয়ে। দেখুন, এভাবে নাড়িয়ে নিলাম। নিয়ে এটাকে আমি খুলে দেখুন কীরকম লাগছে দেখতে। এটাকে আমি এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, তারপরেই কিন্তু এটা ছাড়া যাবে। দেখুন, এইভাবে একটা একটা করে আমি দিয়ে ভেজে নেব। তারপরে আঁচটা একটু হালকা
আস্তে করে গ্যাসের আঁচটা একটু হালকা করে দেবেন, দিয়ে আস্তে আস্তে এটাকে ভাজবেন। এটা ডিপ ফ্রাই করতে হবে, একদম ডিপ ফ্রাই সবসময় ডিপ করতে হবে। তারপরে দেখুন এটা রেডি, কত সুন্দর রয়েছে, একদম মুচমুচে হয়েছে, পুরো KFC চিকেন ফ্রাইয়ের মতো একদম, আর খেতেও খুব অপূর্ব হয়েছিল। দেখুন আপনারাও ট্রাই করবেন, আর করে অবশ্যই জানাবেন কীরকম হয়েছিল। এবার এর ওপর থেকে আপনারা চাইলে একটু লঙ্কা, চিলি ফ্লেক্স এগুলো গুঁড়িয়ে দিয়েও খেতে পারেন, বা একটু অরিগ্যানো ওপর থেকে ছড়িয়ে দিয়ে, একটু লবণ আর অরিগ্যানো ছড়িয়ে দিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সস আর মেয়োনিজ জিনিসের সাথেই খেতে পারেন। ঠিক আছে, চলুন আজকের রেসিপিটা কীরকম হলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।